হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আম তেলের আচার রেসিপি। তো আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো চলুন দেরি না করে দেখে নিই আমার আজকের রেসিপি। আম তেল বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। আর এই আম আমি প্রথমে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে একদম পানি না থাকে। এবং লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর দেখুন ভিতরে আটির যে অংশটা আছে এটা বেশ শক্ত হয়েছে এবং আম তেল বানানোর জন্য পারফেক্ট আম। তো এবার আচার বানানোর পালা। আচার বানানোর জন্য চুলায় আমি একটি প্যান মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন প্যানের মাঝে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। তো এবার আমি গরম তেলের মাঝে দিয়ে দিচ্ছি আম। আম দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এবং চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থাকবে। তো মিডিয়াম আঁচে আমি আচারটা জাল করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। ভিনেগার দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আরো কিছুক্ষণ জাল করে নিব। আচারের মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আস্ত রসুনের কোয়া, দিয়ে খুব ভালোভাবে নেড়ে আচার জাল করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই আচার আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আচার রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি ভিনেগার এবং লবণ পরিমাণে বেশি দিয়েছি। তো যারা এই রেসিপিটা ফলো করবেন অবশ্যই আচারে ভিনেগার এবং লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে আর রোদে দিতে হবে না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আম তেল রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো কেমন লাগলো আমার আম তেলের এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে দেখে নিই আজকের রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে খোসা ফেলে টুকরো করে নিয়েছি। আর আমের ভেতরের যে আটির অংশ আছে একটু শক্ত হয়েছে। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই আমি আচার বানানোর জন্যে উপযুক্ত। তো এবার আচার বানানোর পালা। আচার বানানোর জন্যে চুলায় মিডিয়াম আঁচে একটি প্যান গরম করে নিয়ে তাতে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 6টি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ 5 ফোড়ন। 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। তো সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, তো মশলা তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে মশলা খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আম দিয়ে দিয়েছি। এখন 2 থেকে 3 মিনিট হাই হিটে জাল করে নিব। নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। আপনারা যখন আচার বানাবেন অবশ্যই ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিনেগার দিলে আচার অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন ভিনেগারটা যাতে দেয়া যায়। তো ভিনেগার দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 1/2 কাপ চিনি দিয়েছি। যেহেতু টক ঝাল মিষ্টি আচার, সেজন্য চিনির পরিমাণটা কমিয়ে দেওয়াই ভালো। অতিরিক্ত চিনি দেওয়ার দরকার নেই, তাহলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আম খুব ভালোভাবে এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরতই নাড়ছি, কারণ চিনি দেওয়ার পরে অনেক সময় আছে যে আচার পুড়ে যেতে পারে। তো অবশ্যই খেয়াল রাখবেন আচার যাতে পুড়ে না যায়। আর আমও প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি কিন্তু আম একদম গলিয়ে ফেলিনি। তো এখন দিয়ে দিচ্ছি
1 টেবিল চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে 1 থেকে 2 মিনিট জাল করে নিব। তো দেখতেই পাচ্ছেন আম কিন্তু এখনো ভেঙে যায়নি। তো এই পর্যায়ে আস্তে আস্তে নাড়তে হবে। তো আমার আচার রেডি হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দিব। তো দেখুন আম কিন্তু একদম ভাঙেনি, আম কিন্তু একেবারে গলে যায়নি, আম কিন্তু আস্তে আস্তেই আছে। তো এখন আমের আচার সংরক্ষণ করার জন্য একটি কাচের বয়াম নিয়ে নিয়েছি, আর এই বয়াম আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে রেখেছিলাম। এখন এই বয়ামে আমি আমের আচার সংরক্ষণ করার জন্য ভরে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ আম বয়ামে নিয়ে নিচ্ছি। তো আচার যখন খাবেন তখন চামিচ ব্যবহার করবেন, কখনো হাত দিয়ে আচার খাবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেও আপনাদের আচার 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তো আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো অবশ্যই ফলো করবেন। আর কেমন লাগলো আমার এই রেসিপিটি সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তেল ছাড়া কাঁচা আমের মিষ্টি আচার রেসিপি। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো চলুন দেরি না করে দেখে নেই আমার আজকের রেসিপি। আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আম প্রথমে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপরে খোসা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমের ভিতরের আটির অংশটা বেশ অনেকটা শক্ত হয়েছে, তবে খুব বেশি শক্ত হয়নি। তো দেখে নিলেন, এবার আচার বানানোর পালা। তো কেটে রাখা আমগুলো আমি প্যানের ভিতরে নিয়ে নিলাম। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 600 গ্রাম চিনি, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ ভিনেগার, 1 চা চামচ সরিষা বাটা। এবার নেড়ে মিক্স করে দিচ্ছি এবং চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। তো কিছুক্ষণ জাল করার পরে দেখুন শিরা তৈরি হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন জাল করে নিব কিছুক্ষণ।
তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি এবং আমি যে শিরাটা তৈরি হয়েছে সেই শিরাটা জাল দিয়ে আমি কমিয়ে নিচ্ছি। তো শিরাটা অনেকটা কমে গেছে। তো আমার কাছে মনে হয়েছে যে চিনি একটু কম হয়েছে, তাই আমি আরও 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো আরও কিছুক্ষণ আমি আচার খুব ভালোভাবে জাল করে শুকিয়ে নেব। তো আচার রেডি হয়ে গেছে, দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আচার নামিয়ে নিচ্ছি। তো আচার রেডি হয়ে গেছে। তো এভাবে আপনারা আচারটা তৈরি করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আচার রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। তো কেমন লাগলো আমার আচার রেসিপিটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।